তুলে বসলাম এই ঘটোর মাঝে। জীবনী অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। জীবন অঙ্কটাকে জানি না মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম। শূন্য নিয়ে ফিরে এলাম, শূন্য নিয়ে ফিরে এলাম, শূন্য নিয়ে ফিরে এলাম। আমি মরবো, আমি মরবো। এই অপরাধ তো মুক্ত নিয়ে আর কোন মহারাজের মারা যাবো। কোথায় মরি, কোথায় মরি। এই তো সরোবরের জল কাবাট কাবাট করে উঠতেছে, আমি ঝাবাট করে ঝামেরে ঢাপ হয়ে ফুলে উঠ। ও বাবা, এটা আবার কে বলো তিনি? আমার মরা রাস্তা বাধা দে বসে আছে। কে তুমি খুকি? আমার মরা রাস্তা বাধা দে বসে আছো। ঘটক, আমি পথ মাঝে বসে ধুলা খেলা করছি ঘটক। ও তা ধুলো খেলে কি পাচ্ছ? ধুলা খেলা করে কার ভাগে কি আছি সব বোঝা যায় ঘটক। আচ্ছা বলো তো, আমি কোথায় গেছিলাম? ঘটক, তুমি গিয়েছিলে সাই সওদাগরের ভবনে। সাই সওদাগর কন্যার জন্য সৈন্য চেয়েছি, তাই মনের দুঃখে ফিরে আসছো এই পথে। তাই বলছিলাম ঘটক, তুমি আর করো না কোনো চিন্তা, ওই সৈন্য আমি তোমাকে দেব। নাকি বলো? তোমার তো বিষয় না, আমার নাটি রাগাই দাও। বেশ, লাঠিখানি আগিয়ে দাও ঘটক। কোথায় দেবে? হ্যাঁ, নাটি রাগাই, নাটি রাগাই। নিয়ে যাও এই স্বর্ণহার। বাবা বাবা, এত উপকার যখন করলে খুকি, তোমার মুখখানি একটু দেখি তো। ঘটক, একবার পশ্চাৎ তাকে দেখো তো, আবার চিনতে পারো কি না? ঘটক, ওই সৈন্য নিয়ে যাও সাই সওদাগরের ভবনে। যখন তার কন্যার সহিত হইবে স্বর্ণের ওজন, তখন স্বর্ণতে কন্যার গতি কম হবে। আর তোমার কাছে কিছুই চাইবো না মা, স্বর্ণ দিয়েছ। আর তোমার কাছে কিছুই চাইবো না, চাইবো শুধু তোমার চরণ ধুলি মা, তোমার চরণ ধুলি। চরণ ধুলি ছাড়া চাই না কিছুই আমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছুই আমি। রেখো মোর চরণেতে মামনসা তুমি, মামনসা তুমি। চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি, চরণ ধুলি ছাড়া চাই না কিছু আমি। রেখো মোর চরণেতে মামনসা তুমি, মামনসা তুমি। মা আমার মা, মা আমার মা, আমার মা, মা আমার মা। তাই তো, সেই যে ঘটক দ্বিতীয়বারে গেল, এখনো ফিরে এলো না। এখনো পর্যন্ত একটা মাত্র সন্ধান আমি করতে পারলাম না। আমি দেবো, আমি দেবো। স্বর্ণ নেবো, কন্যা নেবো, স্বর্ণ নেবো, কন্যা নেবো। এই দেবে তুমি? ওই স্বর্ণ দেবো। স্বর্ণ দেবে? দেখি স্বর্ণ, স্বর্ণ স্বর্ণ কোথায় গেল? দেখি স্বর্ণ, দেখি স্বর্ণ কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? এই সামান্য স্বর্ণ নিয়ে এসেছে। বেশ, তাহলে ওখানে দাঁড়াও, আমি স্বর্ণ খানা ওজন করে দেখি স্বর্ণ বেশি হয় কি কম হয়। এই যে আছিস, আমার কন্যাকে নিয়ে আয়। মহারাজ, আমি এসে গেছি মহারাজ। এই স্বর্ণটা ওজন করে দেখো বেশি হয় কি কম হয়। ঠিক করে ওজন করবি, ঠিক করে ওজন করবি। দেখুন সভাসদগণ, একদিকে আমার কন্যা, অপরদিকে স্বর্ণ, কোন দিকে বেশি হয় সবাই লক্ষ্য করে দেখো। মহারাজ, বেউলা এক পরিবার বেশি হয়ে গেছে মহারাজ। স্বর্ণ কম হয়ে গেছে। এই ঘরে দুবার পালিয়ে যাচ্ছে, ওকে
ধর্মসৌর আমি ধর্মসৌর। এ দাদা বাবু আমি সব। এ দাদা বাবু তোদের শৌচালয় নেই হ্যাঁ আছে। আমার এই প্যাচ ঘটক দিতে পার সারা ঘটক দিতে পার মহারাজ এ চোর রাজনীতি ঘুরে মাপতে বলো হ্যাঁ ঠিক আছে আমি ঘুরিয়ে মাপ। বেশ আবার ঘুরিয়ে মাপো ঠিক ওজন করে মাথা কাট থাকবে এখনই সবাই যখন আবার অপর দিকে আমার কন্যা বেহুলা অপর দিকে স্বর্ণ কোন দিকে বেশি হয় সবাই লক্ষ্য করে দেখুন স্বর্ণ বেশি হয় কি কম হয় মহারাজ স্বর্ণ একবারই বার বেশি হয়ে গেছে। স্বর্ণ বেশি হয়ে গেছে মহারাজ আমি খাবো পান খাবো সুপুরি খাবো নকুলদানা খাবো বাতাসা খাবো কত ঘটক দিতে পার সব কিছু পাবে স্বর্ণ যখন বেশি হয়ে গেছে আমি কথা দিলাম বিবাহ দেব আমি ওই বিয়ে দিলে হবে না মহারাজ কেন ওই আপনার শর্ত আমরা পালন করেছি হ্যাঁ আমাদের মহারাজ একটা শর্ত আছে হ্যাঁ বলো কি শর্ত ওই কন্যার ওই হাত বাড়াও দেখি কি এই হাত বাড়াও এ কি পাঁচটা লোহার গুলি নিয়ে আমি কি করব এর নাম আছে মহারাজ কি নাম এটা হলো পঞ্চকোটি লোহের কলাই কিন্তু কি হবে যে কন্যা অনামিষের অন্যান্য রন্ধন করতে পারবে সেই কন্যাকে পুত্রবধূ করবে মহারাজ অসম্ভব পঞ্চকুড়ি লৌহের কলাই কেউ কোনোদিন অন্য না রন্ধন করতে পারে না আর এই পঞ্চকুড়ি লৌহের কলাই কোনোদিন রন্ধন হবে না পারে মহারাজ পারে যদি হয় সতী মায়ের সতী কন্যা সেই কন্যাই পঞ্চকোটি লোহের কলাই অনামিষের অন্যান্য রন্ধন করতে পারে তাই যদি হয় তুমি এখন এসে যদি আমার কন্যা রন্ধন করতে পারে সময় মতো আমি নিজেই গিয়ে পৌঁছে আমি দিয়ে আসবো। আসুন তাই তো একবার স্বর্ণ কম আবার স্বর্ণ বেশি না না অমলা অমলা একবার এদিকে এসো অমলা একবার এদিকে এসো আমি কিছু বুঝতে পারছি না কেন স্বর্ণ কম হলো মহারাজ আমার- আমায় তুমি ডাকছো হ্যাঁ মহারাজ? আমি তোমায় ডেকেছি কি হয়েছে মহারাজ? শোনো অমলা তুমি আমার কন্যার জন্য স্বর্ণ চেয়েছিলে না হ্যাঁ মহারাজ। কিন্তু বেহুলা কি হয়েছে জানো কি হয়েছে? বেহুলা এক ভরির কম হয়ে গেছে বিপ্লব করে যাবে, এ হতে পারে না। আমার বেহুলা একবারের সাথে থেকে একবারটা কম হতে পারে। আজ বেহুলা এক ভরির কম হয়ে গেছে বলে ঘটক দ্বিতীয়বার আমার হাতে কি তুলে দিয়েছে জানো কি দিয়েছে? ঘটক দ্বিতীয়বার আমার হাতে তুলে দিয়েছে পঞ্চকুড়ি লৌহের কলাই এই পঞ্চকুড়ি লৌহের কলাই যদি আমার কন্যা বেহুলা অন্য না রন্ধন করতে পারেন তাহলে তারা পুত্রবধূ বলে মেনে নেবে মহারাজ! এ যে অসম্ভব। কোন মানবের দিয়ে সম্ভব নয় গো। আমি জানি আমিও বলেছিলাম কেউ কোনোদিন পারে না কিন্তু ঘটক দ্বিতীয়বার আমার উপর বাক্যবান এনে কি বলেছে জানো সে বলেছে যদি সতী মায়ের সতী কন্যা হয় তাহলে নিশ্চয়ই রন্ধন করতে পারবে আর যদি অসতীর কন্যা হয় তাহলে কোনোদিন রন্ধন করতে পারবে না মহারাজ! তাই এই পঞ্চকুড়ি লৌহের কলাই তোমার হাতে তুলে দিয়ে গেলাম তুমি বেহুলাকে ডেকে একবার জিজ্ঞাসা বেশ করো। মহারাজ, আমি আসছি অমলা এসো মহারাজ। আমি আসছি মহারাজ! আমার ভুল একবারের স্বর্ণের চেয়ে আগ্রহী কম হতে পারি না। আমি তাকে ডেকে জিজ্ঞাসা করবো সে একবারের স্বর্ণের চেয়ে আগ্রহী কম হয়েছে কিনা। বেহুলা! মা! বেহুলা! মা! বেহুলা! একে শুনছি আমি তুই এক ভরের স্বর্ণের থেকে আগ্রহতে কম হয়েছিস বেহুলা। এ কথা যে সত্য মা। আজ ওই স্বর্ণ থেকে আমি একবারে কম হয়েছি বেহুলা। হি তোর কি বলিব হি ও বেহুলা। হি মামা লেবো কি আর তোরে আমি করি না আমি করিনি বেহুলা। ও তোর কি বল ও বেহুলা বলবো কি আর তোরে
এ যে অদৃষ্টের লিখনি ছিল মা, তাই তো এই অদৃষ্টের লিখনি কেউ কখনো খণ্ডাতে পারে না মা। তাই তো আমি স্বর্ণর থেকে একেবারে কম হয়ে গেছে মা। বেহুলারি সেই দ্বিজবর দিয়ে গেছে পঞ্চকুড়ি লোহের কলাই, ওই লোহের কলা থেকে অনেক বেশি রন্ধন করতে পারবে না না না, এ তুমি কি বললে মা, কি বললে? আজ এই পঞ্চকোল লোহর কলাই কেউ কখনো পারেনি রন্ধন করতে, আজ আমি কেমন করে পারবো মা? আমি পারবো না মা, আমি এখন আসি মা, আসি, আমি আসছি মা। বেহুলা, তুই যদি না লোহর করে রন্ধন করতে পারিস না, এই সাই বংশের মান মর্যাদা থাকবে না। একটিবার বন্যা পাঠাতে পারবে কি না? বেশ মা, বেশ। তাই যদি হয় এই পঞ্চকোল লোহর কলাই তুমি আমার হস্তে দাও মা। এই পঞ্চকোল লোহর কলাই তুমি যত্ন করে নিয়ে রাখো মা। অদূরে দেখা যায় এই সরোবর, ওই সরোবরে গিয়ে আমি স্নান করে আসি মা। মা, ওমা সরোবরে আমি স্নান করিতে যাই, মাগো কলাই রইল ওমা তোমার আরে স্নান করিতে যাই জননী, স্নান করিতে যাই জননী, কলাই রইল তোমার ঠাই, সরোবরে স্নান করিতে যাই। দিলাম নিজ হাতে দেখো মা যত করে, দিলাম নিজ হাতে দেখো মা যত করে। আরে অনায়াসে করব রন্ধন, অনায়াসে করব রন্ধন, যদি মায়ে আশিস পায় সরোবরে করতে যাই, এবার কলাই রইল তোমার ঠাই, সরোবরে করতে যাই, মাগো কলাই রইল তোমার ঠাই, সরোবরে করতে যাই। মা, তাই তো শ্যামল স্বস্থ স্নিগ্ধ বসুন্ধরা, তারই মাঝে পদ্ম সরোবর। বেহুলা তুমি আসি সরোবরে স্নান করি বাড়ি, আমি ছিলাম কথা মনুষ্যা, ঘাট জুড়ে বসলাম। বেহুলা আমি চিনতে পারে কি না? রজনী শিশি ভানু উদিত হলো জাহ্নবীর ঘাটে, স্নান করিতে আসি বেহুলা, স্নান করিতে আসি বেহুলা, পদ্ম সরোবরে আজি মুক্তা সরোবরে। রজনী শিশি ভানু উদিত হইল জাহ্নবীর ঘাটে, রজনী শিশি ভানু উদিত হইল জাহ্নবীর ঘাটে, স্নান করিতে আসি বেহুলা, স্নান করিতে আসি বেহুলা, পদ্ম সরোবরে গো মুক্তা সরোবরে। অন্তর্যামী মা মনসা অন্তরে জানিল, অন্তর্যামী মা মনসা অন্তরে জানিল, বিদ্যা ব্রাহ্মণীর বেশে ছদ্মবেশে মনসা মাতা ঘাটিতে বসিল গো, ঘাটিতে বসিল।
হৃদয় মন টলমল করে ভাবি তরঙ্গ হৃদয় মন টলমল করে কানি করিতে আসি বিপুলা কানি করিতে আসিছি বিপুলা পদ্ম সারণ বরে গো পদ্ম সারা বরে ওরে যমুনা, আজ তোরা কেন এমন ভাবে আমাকে দেখে উপহাস করছিস যমুনা? আজ তোরা একটি বাড়ি বলে দে না যমুনা, বলে দে না আমি কোথায় যাব? আজ শুধু একটি বাড়ি, তোরা আমার ঠিকানা বলে দে। যমুনা আমি ভাসিয়ে দিলাম আমার যত হাসি কান্না, আমার যত হাসি কান্না। ভাসিয়ে দিলাম আমার যত হাসি কান্না, আমার যত হাসি কান্না। নীল যমুনা আমার যত হাসি কান্না, আমার যত হাসি কান্না। নীল যমুনায় ভাসিয়ে দিলাম আমার যত হাসি কান্না, আমার যত হাসি কান্না। না না না, আর দেরি করবো না। ওই সরোবর নীল যমুনার জলে গিয়ে আমি এখন একটা ডুবে দিয়ে আসি। একি কে বুড়িমা তুমি এমনও করে সরোবরের ঘাট বন্ধ করে বসে রয়েছো? একটু সরে বসো না মা। ওরে বাছা, আমি যে এক বৃদ্ধ মানুষ রে মা, গায়ে বড় জ্বর, তাই মাথা ধুতে এসে ঘাটে বসে পড়েছি রে মা। মাগো, পথশ্রমে হয়েছ বড় তুমি ক্লান্ত, এই জলের ঘাটে বসে বিশ্রাম নিচ্ছ। তুমি যখন সরতে পারছো না, তাহলে আমি তোমার দুটি হাত ধরে একটু সরিয়ে দিই মা। না রে মা না, আমি যে জরা ব্রাহ্মণী রে মা, আমায় চুলে তোর যে বড় কলঙ্ক হবে। না না মা না, আচ্ছা বড় আশা নিয়ে এসেছে এই সরোবরের ঘাটে। একটুবারে তুমি সরে বসো মা। জানো মা, জানো এটা হলো যে আমার পিতারই ঘাটে মা। ওরে মা, তোর পিতার ঘাট বলি তাই বুঝি তোর এতই অহংকার? না মা না। তা বেশ, আমি সরতে পারবো না, তোর যা ইচ্ছা তুই তাই কর মা। মা তাহলে তাকে দেখো মা, দেখো
আজ আমি কেমন করে জোর করে ঝাঁপি দিয়ে জলে পড়লাম। অতি কেন এলি আজ সরোবরে, আজ বিহু আজ না সুন্দরী, ও তুই কেন এলি সরোবরে বিপুলা সুন্দরী। ও তুই পায়ের জল মরি মাইলা গালি আমি বিশ্বহরি। তোর পায়ের জল মাইলা গালি আমি বিশ্বহরি। মধুরী এই অভিশাপ প্রস্তাব দিলাম তোরে, ও তুই বাঁশুরি হা রাবি পতি অবি করি রারি। তুই বাঁশুরি হা রাবি পতি অবি করি রারি। আসবি জলে পরাপতি গোলে, প্রাণপতি প্রাণদান পাবি দেব সুরগরি। পাতার প্রাণপতি প্রাণদান পাবি এলে সুরগরি। না জেনে না বুঝে অবুঝের মতো বড় অন্যায় করেছে মা। এভাবে কঠিন অভিশাপ দিও না মা, দিও না। তোমার এই কঠিন অভিশাপের বোঝা আমি কখনো বইতে পারবো না মা। তাছাড়া জানো মা, আজ এই নির্জন সরোবরে এসে মা গো, আমি যে তোমাকে চিনতে পারিনি মা। চিল্লি নারী ও পাশারি আমি হইলাম শিবনন্দিনী আত্মিক জননী। তুমি বিশ্বাস করো মা, বিশ্বাস করো, আমি তোমায় চিনতে পারি। আরে পদ্ম পুষ্প অহন কাননে, পদ্ম পুষ্প অহন কাননে জনব ইলো আমার এতই অহংকার। এই কঠিন অভিশাপে ফিরিয়ে দাও। আর পায়ের জল মরে কাইলা গালি, পায়ের জল কাইলা গালি, ঈদ বলে বল বল রে আমার এতই অহংকার। ও বিহুলা ও সুন্দরী তো, ও বিহুলা ও পাশানি তো, এতই অহংকার এতই অহংকার, আজ এতই অহংকার। না বুঝে আমি বড় অন্যায় করেছি বা অন্যায় করেছি। এ কঠিন অভিশাপে তুমি ফিরিয়ে নাও মা, ফিরিয়ে নাও। এ অভিশাপ হতে হতভাগ্নিকে মুক্তি দাও। বিহুলা বিহুলা একটিবার যে অভিশাপ তোকে দিয়েছি সেই অভিশাপ ফিরিয়ে নেওয়া নয় মা। তাই বলছি যখন এই নির্জন পদ্ম সরোবরে আমাকে মা মা বলে রেখেছিস, তাই না মাছতে মিলে আমরা করি জল খেলা। না মা না, না জেনে না বুঝে এই সরোবরের ঘাটে ডুবতে আমি যে ভুল করেছি,
আমি চাই না মা, চাই না। আমি জেনে শুনে কখনো এই সরোবরের ঘাটে ডুবতে এসে বলে করতে চাই না মা। প্রথমবার ডুব দিয়ে করেছিস ভুল, এবার ডুব দিয়ে আমার নাম স্মরণ করে সেই পাপতে তুই পূর্ণই পাবি মা। আমার যে জানা ছিল না মা, মায়ের অন্তরে ছিল এত মায়া, মমতা, ভালোবাসা, আমি যে আগে কখনো বুঝিনি মা। তাই আজ আমি তোমার নামে স্মরণ করে এই সরোবরের ঘাটে আমি দেব ডুব। আরে মাগো তোমার মনে প্রাণে হে মাগো তোমার মনে প্রাণে ওমা কতই ভালো বাসা আজ তোমারই করুণা পেয়ে পৃথিবীতে আসা, তোমারই করুণা পেয়ে পৃথিবীতে আসা। আজ তোমারই করুণা পেয়ে পৃথিবীতে আসা, তোমারই করুণা পেয়ে পৃথিবীতে আসা। মাগো তোমার মনে প্রাণে, মাগো তোমার মনে প্রাণে কতই ভালোবাসা, তোমারই করুণা পেয়ে পৃথিবীতে আসা, তোমারই করুণা পেয়ে পৃথিবীতে আসা, তোমারই